তো আমার এই কিউট কাপে 1 কাপ কফি আর তার সাথে 1 প্লেট চুটুর পুটুর ভাজা ভুজি, যেটার মধ্যে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, অনিয়ন ফ্রাই, স্মাইলি, আর সাথে আমার এই মোল্ডেড ক্লের বক্স নিয়ে বসে পড়েছি ক্লে দিয়ে কিছু একটা বানাবো বলে। কারণ এই ক্লের বক্সটা তো আমি কিনেছি অনেক দিন হয়ে গেল, বাট এটা দিয়ে সেভাবে কিছু বানানোই হয়নি। আর আমি এমনি অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা ফ্রিজ ম্যাগনেট বানাবো, তো ভাবলাম আজকে তাহলে এই মোল্ডেড ক্লে দিয়ে একটা ফ্রিজ ম্যাগনেট বানাই। তো আমি তো বানাচ্ছি একটা ছোট্ট কিউট গণেশ, এন্ড ফার্স্ট টাইম আমি মোল্ডেড ক্লে ইউজ করে কিছু বানাচ্ছি, তো সেই কারণে ফার্স্ট একটু টেনশনে তো ছিলাম, বাট আউটকামটা তো এসেছিল বেশ সুন্দর। তো এবার তো এটাকে কালার করব, তাই ফার্স্টে এটা ড্রাই হওয়ার পর জেসর কোট অ্যাপ্লাই করে নিলাম। দেন জেসর কোটটাও ড্রাই হয়ে যাওয়ার পর বসে পড়লাম সব কালার গুলো নিয়ে। তো আমি এটার মধ্যে রেখেছি বেজ, ইয়েলো এন্ড পিঙ্ক কালারের কম্বিনেশন, আর পুরোটা কালার হয়ে যাওয়ার পর দেন লাইট পিঙ্ক কালার দিয়েই ফাইনাল ডিটেলিংটা অ্যাড করে নিলাম। তো প্রথমে তো এটা বানানো নিয়ে একটু টেনশনে থাকলেও পুরোটা কমপ্লিট হওয়ার পর তো এত কিউট লাগছিল দেখতে, আর একদম পারফেক্ট হয়েছে পুরোটা। এন্ড ফাইনালি তো এটার পিছনে ম্যাগনেট শিট অ্যাড করেই আমার ফ্রিজ ম্যাগনেট রেডি। আর সত্যি এটা তো দেখতে লাগছিল বড্ড কিউট। তো চলো টাটা।